Assalamu alaikum, this is Nasir Hussain. Come back another vlog video. Right now আমি আছি শহীদনগর নতুন বাজার। আর আজকে আমার গন্তব্য হলো মনির স্যারের স্কুল মানে ডিমাইল। আমি ওইখানে যাব একটা কাজে, মানে মনির স্যার আমাকে যাইতে বলছে আর কি ওনার স্কুলে। তো যাওয়ার পথেই বিভিন্ন চার আশেপাশে সুন্দর ভিউগুলো আপনাদের দেখাবো। আপনারা আমার সাথেই থাকেন। এই যে আমার পিছনে বিলটা দেখতে পাচ্ছেন। বিলটা দেখতে অনেক সুন্দর, আমাদের পাশের গ্রামে অবস্থিত।
নদীর পার। এই যে আমার পিছনে একটা ব্রিজ। এই নদীর নাম হলো শিলা। চলেন আপনাদের আরো ভিউ দেখাই। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে রাখবেন।